যিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী আমাদের প্রফেসর ইউনুস স্যার, উনি কোথায়? আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা জানেন কিনা, প্রায় 4.5 কোটি টাকার মতো, মানে 4.5 লক্ষ ডলারের মতো উনি হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারণায় বাংলাদেশের গ্রামীণ ফাউন্ডেশন থেকে দিয়েছেন। কিন্তু যখন পুরা সিলেট পানির নিচে ডুবে গেছে, এই ভদ্রলোক, যেখানে চিটাগাংয়ের শত শত মানুষ সিলেটের মানুষকে সহযোগিতা করতে যাচ্ছে, এই ভদ্রলোক নোবেল বিজয়ী, তাও আবার শান্তিতে নোবেল, এই শান্তি কি আর সিলেটে এখন আর বিনষ্ট হচ্ছে না? কোথাও উনার একটা কথা, উনার গ্রামীণ ফাউন্ডেশন থেকে কোনো ধরনের হেল্প বা উনি নিজে যাওয়া কোথাও উনি পাই নাই। এই ধরনের নোবেল 10টা বাংলাদেশের কেউ পাইলেও বাংলাদেশের কোনো উন্নতি হবে না। কিন্তু আপনারা যারা কৃতি সন্তান, আশ্চর্য লাগে, আপনি সিলেট যাবেন কিভাবে? চট্টগ্রামের মানুষ, আপনি চট্টগ্রামে যখন আগুনে পুড়ে 50-55 জন মারা গেল, আপনার একটা স্টেটমেন্ট পর্যন্ত দেখি নাই। কাদের কারণে হইল, কারা ক্ষতিপূরণ পাওয়া উচিত, এই ধরনের কোনো কথা আপনার কাছ থেকে পাই নাই। আমি বলতে চাই, আপনি তো শান্তিতে নোবেল পাওয়া মানুষ, আপনি একটা ডাক দিলে বাংলাদেশের লক্ষ মানুষ হয়তো আপনার কথায়, আপনাকে যারা ফলো করে তারা হয়তো সিলেটের মানুষের উপকারে যেত। একটা কথা বলার সময় পাচ্ছেন না আপনি। এই ধরনের মানুষ যদি বাংলাদেশে থাকে, যত ভিআইপি হোক না কেন, বাংলাদেশের কোনো ডেভেলপমেন্ট হবে না। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি, সেই বিষয়টা হলো আমাদের ব্যারিস্টার সুমন সাহেব একজন প্রশংসার দাবিদার, এবং তিনি যে কাজগুলো সিলেটের মানুষের জন্য করে যাচ্ছেন, এই জন্য তাকে সম্মান এবং শ্রদ্ধা দুটাই করি, এবং তিনি এগুলো পাওয়ার দাবিদার। এবং তিনি যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, তিনি নিজের টাকা দিয়েই করেন বা অন্য মানুষের থেকে অনুদান নিয়ে করেন, যেভাবেই করেন, তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন আমাদের সিলেটের মা বোনদের পাশে, হয়তো বা বাংলাদেশের অনেক বিত্তবান মানুষই তার এইভাবে তার মতো করে কেউই দাঁড়ান নাই। এর জন্য আমি তার প্রশংসা করি। কিন্তু আজকে তিনি যে একটা কথা বলছেন, এই কথাটা নিয়ে আমার হয়তো বা কিছুটা প্রশ্ন জাগছে। এবং শুধু প্রশ্নই না, বাংলাদেশের যেভাবে সম্মানীয় ব্যক্তিদেরকে অসম্মান করা হয়, এইভাবে যদি অসম্মান করা হতো বা করতে থাকে, যদি এই কথাটা বঙ্গবন্ধুও জানতো, তাহলে আমার মনে হয় তিনি 1971 সালে বাংলাদেশকে স্বাধীনতাও এনে দিত না। কারণ একজন সম্মানীয় ব্যক্তিকে আমরা সম্মান করতে জানি না, এবং তার থেকে সবসময় আশা করে থাকি তিনি কি করলেন, কিন্তু আমরা তাকে সম্মান করার জন্য কি করলাম সে কতটুকু ভাবি না। কারণ অনেক সময় বঙ্গবন্ধুকেও কটূক্তি করা হয় এবং তাকেও অপমান করা হয়, যে লোকটা এই মহান স্বাধীনতাটা এনে দিয়েছে এবং বাংলাদেশ নামের দেশে আমরা আজও বসবাস করছি, তাকেও অসম্মান করা হয়। সেখানে ডক্টর ইউনুসের কথাটা একটু প্রসঙ্গে আমি বলে থাকি, কারণ ডক্টর ইউনুস এই বর্তমানে সিলেটে যে বন্যার অবস্থা, এই অবস্থায় কেন তিনি সাহায্য করছেন না বা তিনি কেন আসছেন না, এই প্রশ্নটা কিন্তু ব্যারিস্টার সুমন সাহেব করেছেন। এখন একটা বিষয় হলো যে ব্যারিস্টার সুমন সাহেবের কথার সাথে আমিও একমত, কারণ ডক্টর ইউনুস একজন অর্থ সম্পদশালী মানুষ। তিনি যদি সাহায্য করেন তাহলে আমাদের দেশের গরিব মানুষেরা অনেক উপকৃত হবে। সেই সাথে আমি আরও বলে থাকি, শুধু ডক্টর ইউনুস নয়, আরও অনেক বড় বড় বিত্তবান মানুষ রয়েছেন যাদের ঢের পয়সা রয়েছে, এবং শুধু তাই নয়, অনেক অর্থ বাংলাদেশ থেকে পাচার হয়ে সুইস ব্যাংকে জমা হয়ে আছে, যেগুলো আমাদের দেশের মানুষের কোনোই কাজে লাগবে না। এরকমও অনেক মানুষ রয়েছেন, তারা কেন এগিয়ে আসছেন না? এখন ডক্টর ইউনুসকে নিয়ে আপনার কেন প্রশ্ন হলো? একটা বিষয় হচ্ছে যে আমরা এমনই একজন মানুষ, যদি কারো সম্মান হয় তাকে আমরা অসম্মান কিভাবে করব এবং তাকে কিভাবে হ্যায় করা যায় সেই চেষ্টায় আমরা সবসময় ব্যস্ত থাকব। আবার যখন কোনো সমস্যা হবে তখন তাকেই নিয়ে প্রশ্ন তুলব, তিনি কেন আমাদেরকে সাহায্য করছেন না, তিনি কেন দেশের জন্য এটা করছেন না, ওটা করছেন না। এখন একটা প্রশ্ন হলো, কয়েকদিন আগেও ডক্টর ইউনুসকে নিয়ে পদ্মা সেতুতে চুবানোর কথা বলা হয়েছে, সেটা কি তার অসম্মানের কথা নয়? তিনি সুদখোর, তিনি মানুষের অর্থ সম্পদ 100 টাকা দিয়ে 500 টাকা পর্যন্ত নিয়ে গেছেন, এবং তিনি বাংলাদেশের জন্য কোনো কিছুই করেননি। তিনি দেশদ্রোহী, তিনি দেশের একটা কলঙ্ক, এবং তাকে নিয়ে বলা হয়েছে যে তিনি কিসের ডাক্তার, মাছের না গরুর না কুত্তার ডাক্তার। আসলে এই যে অসম্মানজনক ব্যবস্থাগুলো যখন করা হলো, তখন কিভাবে করা হলো? তো একজন সম্মানীয় ব্যক্তিকে যখন অসম্মান করা হয়, তখন তার ভিতরে কি কোনো ক্ষোভ নেই? তিনি কি মানুষ নয়? তিনি কি রক্তে মাংসে গড়া মানুষ নয়? তার কি রাগ নেই? তিনি কিভাবে এই দেশের মানুষকে আবার সাহায্য করবেন? এখন আমার এই প্রশ্নটা ব্যারিস্টার সুমন সাহেবের কাছে। এখন বিপদে পড়েছি, তার কাছে সাহায্য চাচ্ছি, এবং তিনি কেন সাহায্য করছেন না এই প্রশ্নগুলো তুলছি। কিন্তু তিনি যখন সম্মান পাওয়ার যোগ্য ব্যক্তি, যাকে সারা বিশ্বের
সকল দেশের সর্বোচ্চ পর্যায়ের নেতারাও সম্মান করে থাকেন, কারণ তিনি যে কোনো দেশের প্রধানমন্ত্রীর সাথে যে কোনো সময় টেলিফোনে কথা বলার যোগ্যতা রাখেন এবং তার সব কিছুতে সম্মান পাওয়ার যোগ্যতা রয়েছে, কিন্তু সেখানে শুধু বাংলাদেশের মানুষের কাছে তিনি সম্মান পান না। তাহলে তিনি কিভাবে এই বাংলাদেশের মানুষকে সাহায্য করবেন? এবং ডক্টর ইউনূস নয়, আরও অনেক রয়েছে, যেমন শমশের বিন মুসা, যার কোটি কোটি ডলার সুইস ব্যাংকে রয়েছে, তিনি কেন সাহায্য করছেন না? এমন এমন হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি রয়েছে যারা সাহায্য করার মতো সমর্থ রয়েছে, কিন্তু তারা কেন সাহায্য করছেন না? এই প্রশ্নটা তো আপনি তুললেন না, কারণ আপনি যে কাজগুলো করছেন এবং আপনার সাথে সাথে আরও অনেক স্বেচ্ছাসেবী লোক যারা রয়েছে তারাও সাহায্য করছে। আমি তাদের সবাইকে শ্রদ্ধা এবং স্যালুট জানাই, কারণ আজকে আমাদের সিলেটের বানভাষী মানুষের পাশে দাঁড়ানোর মতো অনেক মানুষই নাই, কিন্তু আপনারা আপনাদের যেই চেষ্টা এবং সমর্থ অনুযায়ী এবং অনেকের কাছ থেকে সাহায্য নিয়ে তাদেরকে সাহায্য করছেন এবং আজকে সিলেটের বানভাষী মানুষগুলোর উপকার হচ্ছে। তাদের জন্য যেই কাজগুলো আপনারা করছেন এগুলোর জন্য আপনারা অবশ্যই প্রশংসার যোগ্য, কিন্তু আপনি যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা না ধরে সঠিক কথাগুলো বলেন, তাহলে হয়তোবা আরও এগিয়ে যাবেন বলে আমি মনে করি। কারণ আমাদের দেশের মানুষ সম্মানীদেরকে সম্মান করতে জানে না এবং অসম্মান কিভাবে করবে সেই চেষ্টায় সবসময় ব্যস্ত থাকে। এই নেস্তার থেকে যতদিন আমাদের দেশের মানুষ বেরিয়ে না আসবে ততদিন পর্যন্ত আমাদের দেশের মানুষ কোনো জ্ঞানী গুণী মানুষ জন্মাবে না, এবং যারাও জন্মাবে তারাও বাংলাদেশে থাকবে না। আমি আশা করব আমাদের দেশের মানুষের শুভবুদ্ধির উদয় হবে এবং সকলেই সম্মানীয় ব্যক্তিদেরকে সম্মান করবে এবং আমাদের দেশের মান সম্মান বিশ্বের দরবারে গৌরবের সাথে তুলে ধরার চেষ্টা করবে। এই আশা ব্যক্ত করে ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদের সবাইকে একটি অনুরোধ জানাবো, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন, পরবর্তী কোনো ভিডিও আপডেট করার সাথে সাথে যেন সবার আগে পৌঁছে যায় আপনার নিকট। এই আশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।